প্রশান্ত মহাসাগর আমাদের ধারণার চেয়ে অনেক বড়। চিলির উপকূলে প্রশান্ত মহাসাগরে যদি পৃথিবী জুড়ে একটি গর্ত তৈরি করা হয়, তাহলেও সেই গর্তটি পৃথিবীর অপর প্রান্তে প্রশান্ত মহাসাগরেই উন্মুক্ত হবে। পৃথিবীতে মোট 5টি মহাসাগরের সন্ধান পাওয়া যায়। এই 5টি মহাসাগরের মধ্যে সবচেয়ে বড়টিকে প্রশান্ত মহাসাগর বলা হয় এবং এটি মোট 165 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। জানলে অবাক হবেন, বিশ্বের মোট ভূমি অর্থাৎ মোট শুষ্ক অংশ 148 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার মানে হলো যে অন্য 4টি মহাসাগরকে বাদ দিয়ে আমরা যদি শুধু প্রশান্ত মহাসাগরের কথা বলি, তবে এটি একাই আমাদের সমগ্র পৃথিবীর সমস্ত পাহাড়, মরুভূমি, বন এবং দ্বীপের চেয়ে অনেক বড়। এই সমগ্র মহাসাগরে মাত্র কয়েকটি দ্বীপ রয়েছে এবং সেগুলি এতটাই ছোট যে তারা এই মহৎ সাগরের তুলনায় মাত্র একটি ডটের সমান। এগুলো এমন দ্বীপ যেগুলোর বেশিরভাগে কোনো মানুষ পা রাখেনি, অর্থাৎ এই দ্বীপগুলোতেও যদি কেউ হারিয়ে যায় তাকে বের করা প্রায় অসম্ভব। কিন্তু আজ আপনি এমন একজন ব্যক্তির আসল গল্প জানবেন যে তার ছোট্ট নৌকা নিয়ে সমুদ্রে হারিয়ে গিয়েছিল, এবং তাও কেবল 10 বা 15 দিন নয়, পুরো 438 দিন ধরে। হ্যাঁ, এই ব্যক্তি ভুলবশত এমন একটি বিশ্ব রেকর্ড তৈরি করেছিলেন যা কেউ চাইলেও ভাঙতে চাইবে না। এই অসম্ভব রেকর্ডটি করেছেন জোস সালভাডার অ্যালভারাঙ্গা নামের একজন ব্যক্তি, যিনি সমুদ্রে 438 দিন কাটিয়েছেন, এবং তাও একটি ছোট্ট 7 ফুটের নৌকায়। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ানক সমুদ্রে একটি লোক 14 মাস কিভাবে বেঁচেছিল? এর আগে আমরা জানব তিনি সমুদ্রে কেন গিয়েছিলেন। এই ঘটনাটি 2012 সালের, যখন মেক্সিকোর ছোট গ্রাম কোস্টা আজুলে জোস অ্যালভারেঙ্গা থাকতেন। তখন জোসের বয়স ছিল মাত্র 36 বছর এবং তিনি একজন দক্ষ জেলে হিসেবেও কাজ করতেন। 17 নভেম্বর 2012 জোস তার এক সঙ্গীর সাথে মাছ ধরার জন্য তার ছোট নৌকা নিয়ে রওনা হয়েছিল। তাদের পরিকল্পনা ছিল তারা সমুদ্রে মাত্র 30 ঘন্টা কাটাবে, এজন্য তাদের নৌকায় তেমন যন্ত্রপাতিও ছিল না। এই 7 ফুটের নৌকাটিতে একটি মাত্র ইঞ্জিন এবং একটি রেফ্রিজারেটর ছিল, যাতে তারা মাছ সংরক্ষণ করত। নিজেদের সঙ্গে মাত্র একদিনের খাবার দাবার নিয়ে যাওয়া জোস কোথায় জানতো যে আগামী 438 দিন তার জীবনের সবচেয়ে খারাপ দিন হতে চলেছে। তারা মেক্সিকো উপকূল থেকে 120 কিলোমিটার দূরে গিয়ে সমুদ্রে জাল ফেলল, কিন্তু একই সঙ্গে এক ভয়ানক তুফান সেখানে পৌঁছায়। প্রাণ বাঁচাতে তারা মাছ ধরার জাল সেখানে ফেলে তীরের দিকে ফিরতে থাকে। 6 ঘন্টা ধরে অবিরাম গতিতে নৌকা চালিয়ে সকাল 7টায় তারা এখন তীর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে ছিলেন এবং তারা তাদের নিজেদের গ্রাম দেখতে শুরু করে। তারা এই ঝড়কে অনেক দূরে রেখে এসেছিল, কিন্তু এখন তার ভাগ্য কাজ করা বন্ধ করে দিয়েছে। উপকূল থেকে মাত্র 20 কিলোমিটার দূরে তার নৌকার ইঞ্জিন বিকল হয়ে যায়। এখন নৌকার দিক নিয়ন্ত্রণ করার জন্য তাদের কাছে কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু তার একটি রেডিও ছিল যার মাধ্যমে সে তার বসকে তার অবস্থান পাঠায় এবং তারা উত্তর পাওয়ার অপেক্ষা করতে থাকে। কিন্তু তারপর যা ঘটল তা প্রত্যেক জেলেদের জন্য দুঃস্বপ্ন। হ্যাঁ, তার বসের উত্তরের জন্য অপেক্ষা করতে করতেই তার রেডিওর ব্যাটারি শেষ হয়ে যায় এবং এখন এই 2 জেলে বাইরের জগতের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলেছে। জোস অ্যালভারেঙ্গা এবং তার সঙ্গী হঠাৎ এই অপ্রত্যাশিত ঘটনায় হতবাক হয়ে যায়। প্রবল বাতাস তাদের সমুদ্রের দিকে ঠেলে দিতে শুরু করে এবং তারা যে উপকূলটি দেখতে পাচ্ছিল তা ধীরে ধীরে তাদের কাছ থেকে সরে যায়। তাদের বস একটি অনুসন্ধান দল গঠন করেছিলেন এবং সমুদ্রে তাদের খুঁজেছিলেন, কিন্তু এটি অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ দিনগুলো যতই গড়িয়েছে জোস এবং তার সঙ্গীর পক্ষে বেঁচে থাকা খুব কঠিন হইতেছিল। দুর্ঘটনার পর থেকে 5 দিন কেটে গেছে এবং বাতাস জোসের নৌকাকে উপকূল থেকে 450 কিলোমিটার দূরে সমুদ্রের এমন একটি অংশে ঠেলে দিয়েছে যেখানে চারদিকে কেবল শুধুই পানি দেখা যাচ্ছিল। তারা জানতো যে তাদের নৌকাটি এত ছোট যে এটি দূর থেকে দেখা যায় না। তাদের কাছে কোনো ফেলার বন্দুকও ছিল না, আর তারা আগুন জ্বালিয়ে ধোঁয়া দ্বারা সংকেত দিতে পারতেছিল না। অর্থাৎ জোস এবং তার সঙ্গী খুব ভালো করেই জানতেন যে তাদের বেঁচে থাকার সম্ভাবনা এখন 1%-এরও কম। তাদের সঙ্গে আনা খাবার ও পানীয় আগেই শেষ হয়ে গেছে, তাই পেট ভরার জন্য তারা নিজ হাতে এই পাখিগুলো ধরত, যে পাখিগুলো তাদের নৌকায় এসে বসত, এবং তারা তাদের নৌকার আশেপাশের মাছগুলো ধরে কাঁচা খেতে শুরু করে। লোনা পানি পান করতে থাকলে মানুষ মারা যেতে পারে, তাই তারা বৃষ্টির পানিকে সাগরে ভেসে থাকা প্লাস্টিক বোতলে সংগ্রহ করে পান করতে লাগলো। কিন্তু যখন কয়েকদিন বৃষ্টি হতো না, তখন তারা তৃষ্ণা নিবারণের জন্য মাছের রক্ত পান করত, তাও যখন তারা তাদের ধরতে সক্ষম হতো।
দিন কেটে যায়, তারপর মাস। এই দুইজন যে মানসিক নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছিল তা কল্পনা করা আমাদের পক্ষে কঠিন। অবশেষে জোশের সঙ্গী এই নির্যাতন সইতে না পেরে 4 মাস পর আত্মহত্যা করে। এখন এই ছোট নৌকাটিতে জোশের সঙ্গে কথা বলার মতো কেউ ছিল না। যদি মানচিত্রে দেখা যায়, একটি অনুমান অনুসারে জোশ সমুদ্রের এই অংশে ছিল এবং এই অংশটি সমুদ্রের সবচেয়ে শান্ত অংশ হিসেবে বিবেচিত। এজন্য পণ্যবাহী জাহাজও খুব অল্পই এখান দিয়ে যেত। তিনি মেক্সিকো উপকূল ছেড়ে চলে যাওয়ার 6 মাসেরও বেশি সময় হয়ে গেছে এবং এই সময়ে জোশ তার সঙ্গীকেও হারিয়েছিল। তিনি বেশ হতাশ ছিলেন। একদিন জোশ দূর সাগরে পাশ দিয়ে একটি মালবাহী জাহাজ দেখতে পেলেন। গত 6 মাসের মধ্যে তিনি এই প্রথম একটি জাহাজ দেখেছিলেন এবং এই দৃশ্য দেখে তার বেঁচে থাকার আশা আবার জেগে উঠতে শুরু করে। তিনি কার্গো জাহাজের দিকে সব ধরনের সংকেত তৈরি করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজের ক্রুরা এই ছোট্ট নৌকাটি দেখতে পায়নি এবং অবিলম্বে জোশ তার বেঁচে থাকার আশা হারিয়ে ফেলে। কল্পনা করেন, সমুদ্রের মাঝখানে একদিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শেষমেশ যখন প্রাণ বাঁচানোর উপায় মিলে, কিন্তু সেটাও যখন ইগনোর করে চলে যায়, তখন কেমন লাগবে। 11 মাস পর জোশ তার এই ছোট্ট নৌকায় 8000 কিলোমিটার পাড়ি দিয়ে ফেলেছিলেন। তার জামাকাপড়ও ছিঁড়ে গিয়েছিল এবং সূর্যের আলো থেকে নিজেকে রক্ষা করার জন্য তার কাছে শুধুমাত্র তার আন্ডারওয়্যার বেঁচে ছিল। অবশেষে সেই সময় এলো যখন ভাগ্য জোশের প্রতি সদয় হয়েছিল। 2014 সালের জানুয়ারিতে, অর্থাৎ 14 মাস পর, জোশ নৌকার কাছাকাছি পানিতে নারকেল ভাসতে দেখেন। জোশ বুঝতে পেরেছিলেন কাছাকাছি হয়তোবা কোনো দ্বীপ এসে গেছে। কিছুক্ষণ পর সত্যিই দ্বীপের মতো কিছু দেখতে শুরু করলেন। তিনি ভয় পেয়েছিলেন যে জাহাজের মতো করে এই দ্বীপটিও যেন মিস করে না ফেলেন। এ কারণে তিনি পানিতে ঝাঁপ দেন আর সাঁতার কেটে দ্বীপে পৌঁছান। জোশ 14 মাসের মধ্যে প্রথমবারের মতো জমিতে পা রেখেছিলেন এবং দ্বীপে এসে তিনি একটি ছোট বাড়ি খুঁজে পান। সেখানে স্থানীয় মানুষও খুঁজে পান। গত 438 দিনে জোশ প্রথমবারের মতো একজনের সাথে যোগাযোগ করেছিল। এই দ্বীপ মার্শাল দ্বীপপুঞ্জের একটি প্রত্যন্ত দ্বীপ ছিল, যাকে ইবন অ্যাটল বলা হয়। দ্বীপটি জোশের শুরুর পয়েন্ট থেকে 11,000 কিলোমিটার দূরে। এটাও তার সৌভাগ্য যে তিনি সমুদ্রের একটি ছোট বিন্দুর মতো দ্বীপের কাছাকাছি পৌঁছেছিলেন। অন্যথায় তিনি যদি এই দ্বীপকেও মিস করতেন, তবে তার পরবর্তী স্টপ ফিলিপাইন্সে হতো, যা এই দ্বীপ থেকে 5000 কিলোমিটার দূরে। সেখান থেকে তাকে তার বাড়িতে ফেরত পাঠানো হয়।